আজকে একটা সুন্দর নেচার সবাইকে একটু দেখাতে চাইছি। এটা আমাদের গ্রামের একটা অতীব সুন্দর নেচার, যেটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগার একটা জায়গা। যেখানে আমার ভালো না লাগলে আমি খুব একা একা টাইম স্পেন্ড করতে ভীষণই ভালোবাসি। এটা মূলত আমি আমার বাড়ির ছাদ থেকে একটা ভিডিও বানাচ্ছি। আশা করি সবার খুব ভালো লাগবে। যদি সবার ভালো লাগে, আশা করি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং তোমরা তোমাদের অতি মূল্যবান কমেন্ট দিতে ভুলো না যেন। ওকে, থ্যাংক ইউ।